এই রকম পরিবেশে এসে একবার ভালোবাসি বলে দেখতে পারেন, মন প্রাণ জুড়িয়ে যাবে। শহরে দূষণ আর কোলাহল ছেড়ে যে কেউ আওড়াতে পারেন পল্লী কবি জসীমউদ্দিনের কবিতাখানি। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া বাহাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই। দিগন্তে যত দূর চোখ যায় যেন হলদে নদী, একে বেঁকে বয়ে চলেছে, অথবা সবুজ মাঠের বুকে দিগন্ত জুড়ে বিছানো কোনো হলুদ রঙা কার্পেট। শীত আর সরিষা ফুল যেন একে অন্যের পরিপূরক, ফুলে ফুলে মৌমাছির গুঞ্জন, ফুলের গন্ধে আবেশে চোখ বুঝে মুহূর্তেই হারিয়ে যাই শৈশব কৈশোরের মাঠে মাঠে দুরন্তপনার দিনগুলিতে। শীতে আমাদের গ্রাম বাংলার অপরূপ সাজ দেখে মন জুড়িয়ে যায়। গ্রাম জুড়ে এখন হলুদ রঙের ছড়াছড়ি, মাঠে সরিষা খেতে হলুদের হাতছানি, মৌমাছির গুনগুন শব্দে ঘুরে বেড়ায় এখানে থেকে সেখানে, তারা যেন নিজ কর্মে খুবই ব্যস্ত। হলুদ সরিষা খেতে মৌমাছির আনাগোনা, মধু আহরণের দৃশ্য বড়ই চমৎকার। এদের ব্যস্ততা দেখে মনে পড়ে যায় কবিতা খানি কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। হেমন্ত ঋতুর অগ্রহায়ণ মাস থেকেই মৌমাছির ব্যস্ততা বেড়ে যায় এবং এই ব্যস্ততা বসন্ত পর্যন্ত স্থায়ী হয়। তাই তো আর কদিন পরেই সরিষা ফুল থেকে মধু আহরণের সময় প্রায় শেষের দিকে যাবে, তখন ওরা ব্যস্ততা আরও বাড়িয়ে দিবে। বাংলাদেশের গ্রামাঞ্চল ঘুরলে এমনই দৃশ্য চোখে পড়ে। দিগন্ত মাঠ জুড়িয়া হলদে সরিষা ফুলের নয়ন প্রসন্ন করা যৌবনের যে রূপ আমি দেখিয়াছি, মুহুর্মুহু মাতাল করা সেই গন্ধের মিথালি সমীরণে কোটি কোটি বছর ধরিয়া আমি যেন তাহার প্রেমে পড়িয়াছি। শিহরণে উথাল পাথাল দুলিয়া যায় হলদে রেণু, মধু আহরণে ছুটিয়া আছে মৌমাছি দলে দলে। চাহিয়া দেখি মিলনের শাশ্বত প্রণালী জীবনের অনুভবে।